আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি নিপ কর্পোরেশনের ওয়্যারহাউসে। নিপ কর্পোরেশনে কিন্তু 1 কিলোওয়াট থেকে 550 কিলোওয়াট পর্যন্ত আপনার বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর রয়েছে। আপনারা কিন্তু 15,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন জেনারেটরগুলো পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটরগুলো রয়েছে। নিপ কর্পোরেশনে কিন্তু আপনার 1 কিলোওয়াট, 2 কিলোওয়াট, 3 কিলোওয়াট, 4 কিলোওয়াট, 5 কিলোওয়াট এরকম করে 10 কিলোওয়াট পর্যন্ত ছোট জেনারেটরগুলো পাবেন। আর নেট কর্পোরেশনে কিন্তু আপনার বড় ক্যাপাসিটি 550 কিলোওয়াট পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটরগুলো রয়েছে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এই জেনারেটরটি হচ্ছে রিকার্ডো সিরিজের জেনারেটর। এটা 150 কেভিএ 120 কিলোওয়াট জেনারেটর আর কি। এটা 1500 আরপিএম 6 সিলিন্ডারের একটা জেনারেটর। এই জেনারেটরটি হচ্ছে সাইলেন্ট টাইপ, এটা ফরেন ক্যানোপি করা আছে। এটা ইনটেক অবস্থায় ছিল, এটা আপনাদের সুবিধার্থে আমরা এটা ওপেন করলাম আর কি। এটার কিন্তু আপনার 150 কেভিএ 120 কিলোওয়াট। হ্যাঁ, 120 কিলোওয়াট মানে 1,20,000 ওয়াটের মতো আর কি। এটা জেনারেটরটা রয়েছে আর কি। এটা এটা কিন্তু এখন যে অবস্থায় রয়েছে, এটা কিন্তু ম্যানুয়ালি স্টার্টের অপশন রয়েছে। ম্যানুয়ালি বলতে ইলেকট্রিক স্টার্টের অপশন রয়েছে। এটা কিন্তু আপনারা অটোমেটিক অপশনেও চালু করতে পারবেন। অটোমেটিক কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে, এই অপশনটাও রয়েছে এটাতে। এটার এটার কিন্তু 6 সিলিন্ডার একটা ইঞ্জিন। হ্যাঁ, এটা 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন আর কি, ডিজেল ইঞ্জিনের জেনারেটর। এটা হচ্ছে আপনার আমাদের কাছে যেটা আছে, এটা কিন্তু ফরেন ক্যানোপি সহ। এটা অরিজিনটা হচ্ছে, এটা চাইনিজ অরিজিন। এটা হচ্ছে মেড ইন চায়না আর কি। চাইনিজ হলেও এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। ইউরোপিয়ান যেসব জেনারেটরগুলোতে যে সুবিধাগুলো থাকে, লো অয়েল, তারপরে হচ্ছে আপনার এই ইঞ্জিন অয়েল যখন কমে যাবে তখন বা অয়েল লেভেল যখন কম থাকবে বা করবে, তখন এগুলো অটোমেটিক অফ হয়ে যাবে, এই অপশনগুলো রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে যে জেনারেটরটি রয়েছে, এটা হচ্ছে আপনার বড় বিল্ডিং এর জন্য, একটা পুরো বিল্ডিং চালানোর জন্য বা কমার্শিয়াল স্পেসে ইউজ করার জন্য। এটা 1,20,000 ওয়াটের মতো আর কি, এটাতে করতে পারবেন আর কি। ভোল্টেজ কিন্তু 400 ভোল্টের আর কি। 400 ভোল্ট, 230 বাই আপনার 400 আর কি। পাওয়ার ফ্যাক্টর কিন্তু এটা 0.8। হ্যাঁ, 3 ফেসের জেনারেটর এটা। ইঞ্জিন আরপিএম হচ্ছে আপনার 1500 আরপিএম এর জেনারেটর এটা। এটার কন্ট্রোলার আছে হচ্ছে স্মার্ট জেনের হচ্ছে 6120 অথবা 402 সিগমেন্টের। আমাদের কাছে যেসব জেনারেটরগুলো রয়েছে, এগুলোতে সব বিল্ডিং আপনার বিভিন্ন প্রোটেকশনগুলো যেগুলো আপনার অন্যান্য জেনারেটরগুলোতে থাকে না, আমাদের কাছে এই জেনারেটরগুলোর কন্ট্রোলারে এইসব বিল্ডিং অবস্থায় রয়েছে আর কি। হ্যাঁ, এটা কুলিং ওয়াটার সিস্টেম, এটা ওয়াটার কুলিং সিস্টেম আর কি। রেডিয়েটর মাধ্যমে আপনার এটা জেনারেটরটি ঠান্ডা হয়। এটার সাইজটা হচ্ছে আপনার প্রায় 3,000 মিলিমিটার আছে হচ্ছে ওয়াইতে। আপনার লেংথে আছে হচ্ছে আপনার 1200 মতো আর কি, 1200 মিলিমিটারের মতো আর কি। হ্যাঁ, তো ওয়ারেন্টি কিন্তু 1 বছর পাবেন, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ডেলিভারি কিন্তু সারা দেশে জুড়ে আপনার ডেলিভারি নিতে পারবেন, আমাদের ডেলিভারি লোকজন আছে। আপনারা কিন্তু দেশে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতে কিন্তু এটা ডেলিভারি নিতে পারবেন। সারা দেশ জুড়ে যে কোনো জায়গাতে আপনি ডেলিভারি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনারা দামটা বললাম না, কারণ এটা ইম্পোর্টেড আইটেম হওয়ার কারণে অনেক সময় দামটা কম বেশি হয়। কিন্তু আপনাদেরকে একটা জিনিস আমরা এনশিওর করব, সেটা হচ্ছে আপনার যখনই আপনারা কল দেন, অন্যান্য জায়গাতে দাম যাচাই করে আমাদের কাছে কল দিবেন। ইনশাল্লাহ সব জায়গা থেকে ইনশাল্লাহ কম রেটে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর ডেলিভারি অপশন থেকে শুরু করে আপনাকে একটু কন্ট্রোলারটা দেখাই। কন্ট্রোলার কিন্তু এটা স্মার্ট জেনের, এটা ডিজিটাল কন্ট্রোল প্যানেল সহ আছে। আর এখানে সার্কিট ব্রেকারটা দেখতে পাচ্ছেন, এটা আমরা কিন্তু একদম আধুনিক যেসব মানে হাই কোয়ালিটির যেসব সেন্টের আপনার সার্কিট ব্রেকারটা রয়েছে এখানে। আর ইঞ্জিনের কোয়ালিটি যদি আপনাকে একটু দেখাই, ইঞ্জিনের কোয়ালিটি কিন্তু এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। আপনাকে একটু লাইট দিয়ে দেখাই, যেহেতু আপনার এখন একটু হচ্ছে। দেখেন, ইঞ্জিনের কোয়ালিটি কিন্তু একদম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এইখানে হচ্ছে রেডিয়েটরের পার্টটা, এটা হচ্ছে ইঞ্জিন, এটা 6 সিলিন্ডারের ইঞ্জিন, ওই যে সিলিন্ডারটা উপরের দিকে। আর সিলিন্ডারে যে 6 সিলিন্ডারের ইঞ্জিন। আর এই পার্টটা যদি আপনাকে এই পার্টটা এখন একটু আছে, এই কারণে এই সাইডটা একটু দেখতে পারেন। আর এখানে কিন্তু ইমার্জেন্সি স্টপের অপশনটা রয়েছে। আর এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির ফুয়েল এখান থেকে রিফুয়েলিং এর জন্য এখানে এই অপশনটা। আর এগুলো হচ্ছে আপনার সার্কিট ব্রেকারের পিছনের পার্টটা। সবকিছু একদম আধুনিক সব ফ্যাসিলিটিস এগুলোতে রয়েছে আর কি।
ফরেন ক্যানোপি সহ রয়েছে। আপনারা যদি ছোট জেনারেটর 1 কিলোওয়াট যদি চান বা অন্যান্য ক্যাপাসিটিগুলো চান সেগুলোও নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু যে ব্র্যান্ডেরই জেনারেটর চান সবগুলোই রেজি স্টকে রয়েছে। কামিন্স বলেন, পার্কিংস বলেন, লোভল বলেন, তারপরে কামিন্স বলেন, আবার রিকার্ডো বলেন বা অন্যান্য যেসব ব্র্যান্ডগুলো রয়েছে সবগুলো ব্র্যান্ডের জেনারেটরই কিন্তু পাবেন। এখানে আমরা ছোট একটা সেগমেন্ট আপনাদেরকে দেখালাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য জেনারেটরগুলোও রয়েছে। আপনার ছোট জেনারেটর আপনার বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। আপনার 15,000 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন ব্র্যান্ডের। আপনারা কল দিয়ে আজকেই জেনে নিন কি কি আপনার কোনটা লাগবে জেনে নিন।